ও মালিক, তুমি কই গেলা? আচ্ছা দিন ধরে আমার খাবার দিচ্ছ না। আমার এনার্জি ফুরাই যাচ্ছে, আমাকে খাবার দাও মালিক। ও মালিক, তুমি গান শুনবা কিভাবে মালিক? মালিক, আমার এনার্জি ফুরাই আসতেছে, আমি কিন্তু তোমাকে গান শোনাইতে পারবো না মালিক, আমাকে খাবার দাও। আরে এত চেঁচাচেঁচি করতেছিস কেন? অফিস থেকে আসছি, তোর ক্ষুধা লাগছে, তোকে খাওয়াবো। এবার বাবা একটু চুপ হ, একটু চুপ হ। মালিক,